স্বরচিত কবিতা বলছি ঝুমুর বিশ্বাস। কবিতার নাম স্বপ্নগুলো সব। নীল আকাশ থেকে এক মুঠো মেঘ নিয়ে এলাম, যে মেঘের মধ্যে লুকিয়ে আছে আমার স্বপ্নগুলো। ইচ্ছাগুলো মুখ ঢেকেছিল মেঘ বলাকা হয়ে, কোথায় গেলেম শঙ্খচিলের মতো ইচ্ছে ডানা মেলে। তাদের নিয়ে এসে রাখি খুব যত্নে ড্রয়িং রুমে, একটা স্বপ্নও যেন এলোমেলো হয়ে ছড়িয়ে না পড়ে। সেই স্বপ্নগুলোর চিত্রায়ণ করা বড় কঠিন কাজ, মনের ক্যানভাসে ধুলি ধূসরিতা ঝেড়ে মুছে সাত রঙা রামধনু রঙে আঁকলাম মনের মাধুরীতে। তার মধ্যে আমার শৈশব ছিল, কৈশোর ছিল, ছাত্রাবস্থা ছিল, ছিল যৌবনের ফুরফুরে মনটাও। খুঁজে পেলাম মনে ধরা প্রথম গোলাপি বসন্তকে, একে একে আলাদা আলাদা করে সাজাতেই রঙের পরশে প্রাণ ফিরে পেল বিবর্ণ স্বপ্নগুলো। প্রথম স্বপ্নটাকে আঁকি রং পেন্সিলের অপটু টানে, কোনোটাতে মোম রং, কোনোটা আবার জল রঙে, কোনোটাকে ফেব্রিক দিয়ে আঁকা, কোনোটা তেল রঙে। বয়সের সাথে সাথে সবগুলো ছবি মানানসই। প্রথম মাতৃত্বের স্বাদ বোঝার আনন্দটাও চয়ন করি, দ্বিতীয়বারের মাতৃত্বে বাজি রাখা প্রাণটাকে একটু আলাদা করে রাখলাম সুখ স্বপ্ন হিসাবে। চুপ কথাদের সাথে কথা বলতে বলতে আঁকা ছবি নিষ্পাণ নয় কিছুই, জলের মতো পরিষ্কার সাদা মেঘ। এর মধ্যে এক টুকরো মেঘ ছিল বড্ড বেশি বিবর্ণ, কেমন যেন ঝাপসা, বড় অচেনা তার রূপ। এটা আবার কেমন ধরনের ছবি, রং ধরে না, এ ছবি আঁকাটা কিছুতেই সম্পূর্ণ হচ্ছে না। কোথায় যেন দূষিত মেঘের ঘোর তমসা, ওটা যেন ওই অনন্তলোকের যাবার ছবিই হবে। এখনই এঁকে রাখা মনে হয় সম্ভব হবে না, ওটা রেখে যাব প্রিয়তম তোমার জন্যে। আমার রং তুলি আর অসম্পূর্ণ ক্যানভাসে উড পেন্সিলের শীষ দিয়ে স্কেচ করে রাখব তোমার সমস্ত দরদ আর ভালোবাসা দিয়ে এঁকো, যেমনটি সাজাবে সেই দিন রজনীগন্ধার সাজে। রং যদি কম পড়ে কিছু, দুফোঁটা অশ্রু দিও তাতে। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা আমাদের শ্রুতিকল্প চ্যানেলের গ্রাহক হয়ে যান। এই পত্রিকায় কিছু প্রকাশিত হলে আপনারা জানতে পারবেন।